গরমে আরামের জন্য এয়ার কন্ডিশন বা এসির বিকল্প নেই। বর্তমানে শপিং মল থেকে শুরু করে অফিস, আদালত, বাসা বাড়ি, মসজিদ, মন্দির সব স্থানেই স্থান করে নিয়েছে এই এসি। কিন্তু গরম থেকে রক্ষা পেতে জনপ্রিয় হয়ে ওঠা এই এসি ব্যবহারের ফলে শারীরিক ক্ষতিও হতে পারে, যা সম্পর্কে অবগতই নন বেশিরভাগ মানুষ। নীরবেই মারাত্মক ক্ষতি করে চলেছে এই শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র বা এসি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কর্মমুখী ব্যস্ত জীবনে কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মহান আল্লাহ পাক সকলকে ভালো রাখুক সবসময় সকল পরিস্থিতিতে। এসি ব্যবহারের ফলে শারীরিক ক্ষতির সম্ভাবনা, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওটিতে। নিয়মিত দীর্ঘক্ষণ এসি রুমে থাকলে ডিহাইড্রেশন বা পানি শূন্যতা দেখা দিতে পারে। এসি ঘরের মধ্যে থেকে সব আর্দ্রতা শুষে নেয়। এসি রুমে থাকার সবথেকে বড় পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মাথা ব্যথা। বহুক্ষণ এসি রুমে থাকার পর মাথা ব্যথা আর মাইগ্রেনের ব্যথা অনেকটাই বেড়ে যায়। এসি চললে আবহাওয়ার কোয়ালিটি কমে যায় বলেই এমনটা হয়। চোখ, নাক, গলায় অসুবিধা হতে পারে। এছাড়া নাক বন্ধ হতে পারে, চোখ দিয়ে পানিও পড়তে পারে। খোলামেলা ঘরে থাকার অভ্যাস যাদের, তাদের মধ্যে এই উপসর্গগুলো তুলনামূলক কম। ঘর বা অফিসের এসি এমনভাবে বানানো হয় যেন শরীর ঠান্ডা হয়। যাদের বাড়ি বা অফিসে নিয়মিত এসি চলে তারা সহজেই ক্লান্ত হয়ে পড়েন। সাধারণত গরমকালেই এসির ব্যবহার বেড়ে যায়। এই সময় সূর্যের তীব্রতাও অনেক বেশি থাকে। এর ফলে ত্বক রুক্ষ হয়ে যায়। দেখা দিতে পারে চুলকানির সমস্যাও। প্রখর রোদ থেকে এসি রুমে ঢোকা এবং দীর্ঘক্ষণ অবস্থান করার ফলে চুলকানি সহ ত্বকের নানা সমস্যা দেখা দিতে পারে। এসি নিয়মিত পরিষ্কার করা না হলে অ্যাজমা আর অ্যালার্জি হওয়ার প্রবণতা অনেকটা বেড়ে যায়। দীর্ঘ সময় এসি রুমে থাকলে চোখ সূক্ষ্ম হয়ে যায়, ফলে চোখ চুলকায়। এক্ষেত্রে চোখ জ্বালাও করতে পারে। অনেকে আবার অস্পষ্টতা দেখার সমস্যায় ভুগতে পারেন। এসির তাপমাত্রা 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসে না রেখে 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসে রাখা নিরাপদ। শীতাতপ নিয়ন্ত্রিত রুমগুলো মাঝে মধ্যে খুলে দিয়ে বাইরের আলো বাতাস চলাচল করার সুযোগ করে দেওয়া উচিত। এসি থেকে বাইরে বের হওয়ার আগে বাইরের গরম আবহাওয়ায় দাঁড়িয়ে শরীরকে বাইরের তাপমাত্রার সঙ্গে সহনীয় করে তুলতে পারলে ভালো। যারা সবসময় এসিতে থাকতে অভ্যস্ত তাদেরকে পর্যাপ্ত পরিমাণে পানি ও তরল খাবার খেতে হবে। নিয়ম মেনে চলুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।